আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ফিশিং ব্লগ বাই অনিক। আজকে আবার চলে আসলাম সেই পুরনো খাসুর। আজকে আমরা ইনশাল্লাহ একটা ঝাঁটার মধ্যে বসবো। তো সারাদিন কীরকম মাছ পাই ভিডিওর আকারে আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আজকে আসছি আমরা তিনজন, আমি, এই যে মুক্তার ভাই নৌকা বাইতেছে, আরেকজন আছে আমাদের মালেক কাকা, অতি পরিচিত একজন শিকারী, খুব ভালো মানুষ, বিখ্যাত। ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। মাশাল্লাহ দেখেন কত সুন্দর কুয়াশা, একদম শীতের সকাল, সামনে কিছুই দেখা যাইতেছে না কুয়াশায়। আসলে সত্যি কথা বলতে আমরা যেখানে থাকি এখানে এরকম দেখাই যায় না, কারণ আমাদের ওইখানে শীত মনেই হয় না যে শীত বলে কিছু আছে। তো একটু গ্রামের দিকে আসলে এরকম দৃশ্যটা দেখা যায়, তো খুব ভাল লাগে। এই যে দেখেন মাশাল্লাহ কত সুন্দর জায়গা। আমরা এই খাল দিয়ে যাচ্ছি আর কি, কমে যাব। খুব খ্যাত বিখ্যাত মালেক, সবাই চিনে রাখেন। পালঙে কইরা লয়ে হেন না, নামেই না দেখেন আলা। এই যে আসামিরে ধইরা লাইছি। তো ভিউয়ার্স, এই যে আমরা এই পয়েন্টটা সিলেকশন করলাম, এই ঝাঁটার মধ্যে এসে বসছি। এই যে এই জায়গাটায় আসছি, দেখেন কত সুন্দর ছাড়া, মাশাল্লাহ অনেক সুন্দর। দোয়া করবেন ইনশাল্লাহ যাতে আমরা মাছ পাই আজকে, আর একটা ভালো ভিডিও যাতে আপনাদের উপহার দিতে পারি, ইনশাল্লাহ দোয়া করবেন। এই যে প্রথম হিট জোড়া ট্যাংরা, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, বিসমিল্লার আদারে জোড়া ট্যাংরা। লাইভ হিট বাজায় দিছে। আরে কাকা মাছ আছে? যাক, অসুবিধা নেই, ওইব না আর ওইব না, কিন্তু টাইন না খেলো কাকা, টাইন নাই খেলো। হ্যাঁ বাজাবা, ভাই দেখি টানে টানে উঠাচ্ছে আমার ভাই। মাশাল্লাহ, এই যে পয়েন্টটা দেখেন খুব সুন্দর, কস্তুরি সহকারে, ওফ ওফ দিলেই নিচ্ছে, যে দেখছেন। দেখি ভাই একটু, ওয়াও সাইজটা একের। এই যে পয়েন্ট দেখেন, ঘইনা প্লাস পুঁটি, দেশি মোনা পুঁটি, আলহামদুলিল্লাহ ভালো। মাইট চালু হয়ে গেছে, এই যে দুইজনে, ওফ অভিজ্ঞ শিকারী, পুঁঠির সেরা শিকারী। ও ফাটাফাটি ভাই, ওইটা তো বিশাল বড় জাটা। এই যে লাইভ হিট, দেখি ভাই সিমাস্তা। আজকে অনেক মানুষ আইছে, মিনিমাম 20 থেকে 25টা নৌকা আসছে। ওই যে নৌকা, ওই যে সবাই বসছে।
বাইরে যে একটা হিট হয় নাই ভাই, দেখি সুন্দর মাছরাঙা পাখি, দেখেন ঘইনা লুকিং গুড, খুব সুন্দর। ওয়াও, দেখার মতো, মাশাআল্লাহ সাইজ। তবে আজকে ভাই যেরকম খাওয়ার কথা খাইলো না। ভাবছিলাম সকালবেলা আইয়া ভাবছিলাম যে ঝাড়াটা লারে নাই তো ভালো মাছ হইব, কিন্তু ওই রকম হইল না। যাক, আল্লাহ ভরসা, আল্লাহ রিজিকে যেটা আছে এটাই তো হইব, এর বাইরে তো আর কিছুই বলার নাই। মাশাআল্লাহ, পুরির সাইজ খুব সুন্দর। ওয়াও সাইজ, ওয়াও। একটু আগে বলে খাওয়া কিন্তু নদীর পানি ভালো দুইখানে গেছে আর দুই মধ্যে এইটা না, লাইভ হিট, লাইভ হিট, লাইভ হিট, ট্যাংরা। আমার কম এই যে ট্যাংরা, দেশি ট্যাংরা নদীর। কাকা আবার ওই যে ট্যাংরা মাছ তুই ট্যাংরা আমরা ভিউয়ার্স, এই যে আমরা এই যে শিক্ষিত লোকের কাছে ভাষা শিখি। ইনি একজন হাজি সাহেব, মানে এমন সুন্দর সুন্দর ইংলিশ ভাষা বলে যা দেখে আমরা পাগল হয়ে যাই। শুই না, ইসলামবাগ না, ইসলামবাগ কটকটির ব্যবসা, ওই দোকানে গেলে আপনি পাইবেন। কোনো সমস্যা নাই। কটকটির ব্যবসা না তো, খারাপ কথা বলা যায়। লাইভ হিট দেখানোর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ দেখবেন। আজটা এসে পড়ছে, যাক সমস্যা নাই, নেক্সট টাইমে আবার আসবে। তো ভিউয়ার্স, গত মঙ্গলবার গিয়েছিলাম ধলেশ্বরী নদীতে কালীবাউস মাছ মারার জন্য। তো ওই দিন পূর্ণি ছিল, এই জন্য খাই নাই। তো আজকে আবার ছোট মাছ ধরতে আসছি। প্রতি সপ্তাহে আপনারা ইনশাল্লাহ ভিডিও পাবেন। যেখানে যাই ওইখানকার, মানে যেখানে মাছ ধরতে যাব ওইখানকারই আপডেট দিব। এই যে ঘইনা, মাশাল্লাহ খুব সুন্দর সাইজ ঘইনার। নদীর মাছ দেখতেই ভাল লাগে। মাশাল্লাহ, এই যে আর একটা ঘইনা, খুব সুন্দর সাইজ। মারেন ভাই, আরো মারেন ইনশাল্লাহ। এই যে পয়েন্ট,
এই যে লাইভ হিট, খরচা হবে খরচা। দেখি মালেক কাকা, মালেক কাকার বাস না? গইনা মারেন লাইভ হিট। এই যে পুঁটি, মাশাআল্লাহ ভালো সাইজ। সংগ্রহ করলাম আস্তে আস্তে, সংগ্রহ করতে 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 মাত্রা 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 কিন্তু আমরা সেই কারণে আমরা বেশি একটা বড় মাছ মারতাম। আমরা আর 2 দিকে খরচ করলে 10টা মাছ মারণ দিব দেখা যায় মাছ মারতে। জোড়া মাশাআল্লাহ, এই যে আবার জোড়া হিট, আবার জোড়া। এই যে মালেক কাকার একটা হিট, এই যে ট্যাংরা আরেকটা হিট। গেছে গা কালি কালি দে দে কাকা, এই যে দেখি, এই যে একটা কালি কাকা আজকে নিয়ে এসে 14 বছর আগের পুরনো কালির আদার, ওইটা দিয়ে আজকে মারতাছে কালি। আমারে বলছিল একটু দিব, কিন্তু আমি নেই নাই, কারণ আমার কালি পছন্দ না। এটা মালেক কাকার মাছ। এখন আমরা চলে যাব। মালেক কাকা আজকে একটু কমই মানে পাইছে, দেখি মালেক কাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প, বেশি না, কিন্তু 3-4টা ট্যাংরা পাইছে, এটার জন্য তার খবর আছে। খুলতে কষ্ট হবে। আর এই যে আমিও পাইছি মাশাআল্লাহ, ভালোই ট্যাংরা পাইছি। আজকে এখানেই আমাদের মাছ মারা শেষ। আজকে আমাদের জন মারা শেষ, জন আর মারবো না। আসলে আমাদের মালেক কাকা উনি আজকে মাছ পায় নাই তেমন, যার কারণে মনটা খারাপ, আবল তাবল মুখে বলতেছে, কিন্তু মনটা অনেক ভালো, সাদা মন একদম। গেছিল এই যে আলহামদুলিল্লাহ অনেক ভালো মারছে। দেখি মাথাটা চাপো তো কাকা। এইটা হইল মুক্তার ভাইয়ের মাছ। অনেক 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 গইনা নাই, গইনা আছে, সরপুটি আছে, ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। মোটামুটি চালু। এই যে এগুলো আমার মাছ, ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ধরছি। আর ট্যাংরা মাছগুলো আলাদাই রেখে দিছি। তো আজকের মতো এখানেই শেষ। তো ভিউয়ার্স, আজকে এখানেই শেষ। তখন দুইজনের মাছ ভাগ কর। আজকের মতো আমরা চলে যাচ্ছি। আবার ইনশাল্লাহ যদি কখনো আসি, আপনাদের ভিডিওর মাধ্যমে সব কিছু দেখানোর সুযোগ করে দিব। আর আমার নতুন চ্যানেল এটা,
ফিশিং ব্লগ বাই অনিক, এটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। ভালো থাকবেন। ইনশাল্লাহ আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।